जिंदगानी बड़ी खूबसूरत हुई जन्नत अब और क्या होगी कहीं जो तू मेरा हमदर्द है। তো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। তো গাইস, আমি আশা করি তোমাদের ফ্যামিলি আর তোমরা খুবই ভালো আছো। তো গাইস, আমি ভাবলাম টপিকের বাবা মা উদ্ধার করে ফেলাইছি, কিছুই নেই। তো আমি সকালে 5টায় উঠি, কিন্তু ভেবেছিলাম 5টার সময় ভিডিও দেবো, বাট 5টার সময় উঠে দেখি আমার ফোনে ক্যামেরা কানা হয়ে গেছে। তো গাইস, এখনই দিতে পারছি। তো সকালবেলা আমি বাড়ি থেকে অনেক দূর চলে এসেছি আমার কেটিএম নিয়ে। আমার কেটিএম অনেক কষ্ট সহ্য করে, সে আমারও কষ্ট লাগে রেখে। তো গাইস, সকাল মানে সবার কাছে অনেক কিছু, যেরকম ভোর সকালে 5টার সময়, ঠান্ডার সময় ভোর সকালে 5টার সময় ওঠার মজাই আলাদা, সবাই জানো। তো কারোর সকাল 10টা-11টায় কারোর সকাল 10টা-11টায় ওঠে, কারোর সকাল টিউশনে যেতে ওঠে, কারোর সকাল নানাভাবে ওঠে। তো গাইস, 5টার সময় খুব কমই ওঠে লোকের সকাল, আর সবাই ওঠে মর্নিং ওয়াক করতে। তো আমার সাইকেল ওয়াক আমি করি, দেখা যাক কী হয়। তো গাইস, সাথে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব ঠুকে দাও, আর লাইক তো করবে, নাহলে ভিডিও ভালো লাগবে না। তো হে গাইস, কিছু গলা খুশখুশ করছে, তো হাতে মাত্র 5 টাকা, এটাই চা খাবো, দেখা যাক। চা দাও তো। কত? গাইস, ফাইনালি চা কমপ্লিট, বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাই। গাইস, ঘরে আত্মীয় যাচ্ছে, দেখেন আমার আত্মীয়।